কিন্তু এটির গিয়ার সিস্টেমটা হচ্ছে অটো ট্রান্সমিশনের একটি গাড়ি। এই গাড়িটার ট্রান্সমিশন সিস্টেম অটো হলেও ডোরগুলো হচ্ছে ম্যানুয়াল। ব্যাক সাইড থেকে গাড়িটা দেখতে ঠিক এরকম হবে। নাম্বারটা যদি আপনাদেরকে দেখাই তাহলে চট্ট মেট্রো ক 020385। এই গাড়িটাতে ব্যবহার করা হয়েছে 40 লিটারের একটি সিএনজি সিলিন্ডার। আর এই গাড়িটাতে দেখতে পাচ্ছেন এখানে স্পিকার লাগানো রয়েছে। দ্যাটস ওয়াই যারা মিউজিক লাভার রয়েছেন তাদের জন্য এই গাড়িটা একদম সুইটেবল হবে। আসসালামু আলাইকুম, RLog ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা রিভিউ করতে চলেছি একটি টয়োটা ব্র্যান্ডের স্টারলেট গাড়ির। রাইট নাও আপনারা স্ক্রিনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটা সম্পর্কে আজকের পুরো ভিডিওতে আলোচনা করা হবে। সো না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। রাইট নাও আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটার হচ্ছে লেফট সাইডের ভিউ। লেফট সাইড থেকে গাড়িটা দেখতে ঠিক এরকম হবে। আমি যদি একটু গাড়িটার চাকাতে ফোকাস করি, চাকার কন্ডিশনটা দেখানোর জন্য, দেখতে পাচ্ছেন এই গাড়িটার টায়ারের কন্ডিশন। টায়ারটা ঠিক এরকম কন্ডিশনে পেয়ে যাবেন, একদম ফ্রেশ না, তবে এই টায়ার দিয়েও কিছুদিন রান করা যাবে। এই টায়ারের তুলনায় সামনের টায়ারের কন্ডিশন একটু খারাপ, পিছনের টায়ারের কন্ডিশন সামনের টায়ারের তুলনায় একটু ভালো। এটা হচ্ছে সামনের টায়ার আর এটা হচ্ছে পিছনের। তো গাড়িটা পারচেস করার পর আপনারা কিছুদিন এই টায়ার দিয়েই রান করতে পারবেন, দেন আপনাদেরকে কিন্তু টায়ার চেঞ্জ করে নিতে হবে। আমি যদি এখন গাড়িটার ফ্রন্টের লুকটা দেখাই তাহলে ফ্রন্ট সাইড থেকে গাড়িটা দেখতে ঠিক এরকম হবে। দেখতে পাচ্ছেন এই টয়োটা স্টারলেট গাড়িটার ফ্রন্ট সাইডের লুক। অলরাইট ভিউয়ার্স, এখন আমরা দেখব এই গাড়িটার রাইট সাইডের ভিউ। রাইট সাইড থেকে গাড়িটা দেখতে ঠিক কীরকম হবে। দেখতে পাচ্ছেন এই টয়োটা স্টারলেট গাড়ির রাইট সাইডের ভিউ। ভিউয়ার্স, এখন আমরা চলে যাব এই গাড়িটার ড্যাশবোর্ডে। অলরাইট ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই টয়োটা স্টারলেট গাড়ির ড্যাশবোর্ডটা ঠিক আপনারা এরকম কন্ডিশনে পেয়ে যাবেন। খুব চিপ প্রাইজের একটি গাড়ি, একদম বাইকের যে মূল্য তার থেকে কম মূল্যে আপনারা এই গাড়িটা পারচেস করতে পারবেন, অর্থাৎ বাইকের মূল্যে আপনার প্রাইভেট কার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন গাড়িটার স্টিয়ারিংটা দেখতে ঠিক এরকম হবে। স্পিডোমিটারটা যদি দেখাই সেটি দেখতে ঠিক এরকম হবে। আর এটির গিয়ার সিস্টেমটা হচ্ছে অটো ট্রান্সমিশনের একটি গাড়ি। আমি যদি ড্রাইভিং সিটটা একটু দেখাই সেটা দেখতে ঠিক এরকম হবে। আর ড্রাইভিং সিটের লেগ রুমটা এরকম হবে। আর এই গাড়িটার ট্রান্সমিশন সিস্টেম অটো হলেও ডোরগুলো হচ্ছে ম্যানুয়াল। আপনাকে এখানে ম্যানুয়ালি গ্লাসটা ওঠানামা করতে হবে। দেন আমরা যদি সেকেন্ড সিটটা দেখি, সেকেন্ড সিটটা দেখতে পাচ্ছেন আপনারা। সেকেন্ড সিটের লেগ রুমটা হবে এরকম। আর হেডরুমটা যদি দেখাই তাহলে সেটা এরকম হবে। একই সঙ্গে আপনাদেরকে রুফটা যদি দেখাই, রুফটা একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এখানে একটি এলইডি বাল্বের ব্যবস্থা করা আছে এবং সেটি সচল রয়েছে। আর আপনারা যারা মিউজিক লাভার রয়েছেন তাদের জন্য এখানে স্পিকারের ব্যবস্থা করা আছে। এখন আমরা দেখব এই গাড়িটার ব্যাক সাইডের ভিউ। ব্যাক সাইড থেকে গাড়িটা দেখতে ঠিক এরকম হবে, যেমনটা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বারটা যদি আপনাদেরকে দেখাই তাহলে চট্ট মেট্রো ক 020385। এটা হচ্ছে গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ গাড়িটা চট্টগ্রামে রেজিস্ট্রেশন হয়েছে। দেখতে পাচ্ছেন এই টয়োটা স্টারলেট গাড়িটার ব্যাক সাইডের ভিউ। এখন আমরা এই গাড়িটার ইঞ্জিনটা একটু দেখব। এই গাড়িটাতে মূলত ইঞ্জিন ছিল 1000 সিসির, বাট পরবর্তীতে এই গাড়িটাতে ইনস্টল করা হয়েছে 1331 সিসির একটি ইঞ্জিন। সেই ইঞ্জিনটা আমি আপনাদেরকে এখন দেখাবো। চলুন এই গাড়িটার ইঞ্জিনটা দেখে নেওয়া যাক। একটু আগে যেটি বলছিলাম যে এখন আপনাদেরকে দেখাবো এই গাড়িটার ইঞ্জিনটা। এটিতে মূলত
জাপান থেকে যে অবস্থায় এসেছিল তখন ছিল গাড়িটাতে 1000 সিসির ইঞ্জিন, বাট পরবর্তীতে এইটিতে 1331 সিসির একটি ইঞ্জিন ইনস্টল করা হয়েছে। যে ইঞ্জিনটি এখন আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই 1331 সিসির ইএফআই ইঞ্জিন। ইএফআই ইঞ্জিন সম্পর্কে অবশ্যই আপনারা অবগত আছেন যে এই ইঞ্জিনগুলো খুব সহজে নষ্ট হয় না, একটু মেনটেনেন্স করলেই খুব ভালো চলে গাড়ি। আর এই ইঞ্জিনটা এখনও অনেক ভালো কন্ডিশনে রয়েছে। আমি একটু আপনাদেরকে কাছে থেকে দেখাই এবং গাড়িটার যদি মার্সেলগুলো দেখাই তাহলে দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়িটাতে কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্টরি নেই। গাড়িটার ব্যাটারিটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন গাড়িটার ব্যাটারিটা। হেডলাইটগুলো যদি দেখাই তাহলে হেডলাইটের কন্ডিশন ঠিক এরকম হবে। সামনে থেকে গাড়িটা দেখতে এরকম হবে যেমনটা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। আর এখন আমরা চলে যাব এই গাড়িটার গুডস স্পেসে, এবং গুডস স্পেস দেখার পাশাপাশি আমরা গাড়িটার জ্বালানি মাধ্যম নিয়ে একটু আলোচনা করব। অলরেডি গাড়িটা সিএনজিতে কনভার্ট করা আছে, অর্থাৎ গাড়িটা জ্বালানির মাধ্যম সিএনজি এবং অকটেন দুই মাধ্যমে গাড়িটা চলে। আপনার চাইলে এই গাড়িটা কিন্তু এলপিজিতে কনভার্ট করে নিতে পারবেন। খুব চিপ প্রাইজের একটি গাড়ি। এখন চলুন এই গাড়িটার গুডস স্পেসটা একটু দেখা যাক। আর স্টারলেট গাড়ির কিন্তু গুডস স্পেস খুব বড় থাকে না, খুব বেশি গুডস ক্যারি করার অপশন থাকে না। তারপরে যতটুকুন রয়েছে ততটুকুনি আমি ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করব। আর এটিতে ব্যবহার করা আছে 40 লিটারের সিএনজি সিলিন্ডার, সেটিও আপনাদেরকে এখন আমি দেখাবো। অলরাইট ভিউয়ার্স, একটু আগে যেটি বলছিলাম যে এই গাড়িতে ব্যবহার করা হয়েছে 40 লিটারের একটি সিএনজি সিলিন্ডার, আপনারা মেবি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আপনার চাইলে কিন্তু এটা এলপিজিতে কনভার্ট করতে পারবেন। আর এই গাড়িটারতে দেখতে পাচ্ছেন এখানে স্পিকার লাগানো রয়েছে, দ্যাটস ওয়াই যারা মিউজিক লাভার রয়েছেন তাদের জন্য এই গাড়িটা একদম সুইটেবল হবে। আর গাড়িটা একদম চিপ প্রাইজে। এখন আমি গাড়িটার প্রাইস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। এই গাড়িটার প্রাইস মাত্র, ওকে প্রাইস বলার আগে একটু বলে নেই গাড়িটা পারচেস করতে হলে কোথায় আসতে হবে। এই গাড়িটা পারচেস করতে হলে আসতে হবে মাটিডালি রোড, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়াতে। আর এটি মূলত বগুড়া কার হাউজের একটি গাড়ি। এই গাড়িটার মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 1,50,000 টাকা। এখানে আসলে খুব বেশি দামাদামি করার সুযোগ নেই, তবে যদি কেউ আমার চ্যানেলে রেফারেন্স ব্যবহার করে তাহলে বগুড়া কার হাউস কর্তৃপক্ষ সামান্য পরিমাণে অনার করবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটি জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট সেকশনে। আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের ভিত্তিতে পরবর্তী ভিডিও নিয়ে আসার জন্য। আল্লাহ হাফেজ।